নমস্কার, আমি কৌশিক ভট্টাচার্য। স্বরচিত গল্প বউ রক্তমাংসের মানুষ রূপকথার পরিণয় পাঠ করে শোনাচ্ছি। দিদিমা আমায় বলতো, তোর লাল টুকটুকে বউ আসবে, এক পিঠ চুল নিয়ে, নীল শাড়ি পরে, তার আলতা পড়া পায়ের দাগ এঁকে দেবে বাড়ির সর্বত্র। তার পায়ের নুপুরের রিনিঝিনি শব্দ শুনে রোজ সকালে তোর ঘুম ভাঙবে। আমার বালক সত্তার প্রাণে সেই রূপকথার পরীর ছবি কেমন করে বসে গিয়েছিল। আলো অন্ধকারের দ্বন্দ্বে দীর্ণ বিধ্বস্ত সময়ে সেই মন ভুলিয়েছিল সত্য অসত্যের সীমা ভেদ করে কোন কল্পলোকে মন চলে গিয়েছিল। কত বছর গেল, সুখ দুঃখের কত যন্ত্রণাময় দিন কেটে গেল। অনেক পড়াশোনা করলাম, একদিন চাকরি করে জীবনে সুপ্রতিষ্ঠিত হলাম। পাড়ার লোক, আত্মীয় স্বজন সবাই বলতে লাগলো, কিরে কবে বিয়ে করবি? আমি লজ্জায় মুখ নিচু করে বলতাম, সে আমার মা বাবা জানে। মন ভাবতো, সে কি ঋতুরানীর বেশ ধরে আসবে? তার কণ্ঠস্বরে কি বাজবে সেতারের সুর? গ্রীষ্মকালে রক্তিম হবে তার দুই চোখ, বর্ষার মেঘের মতো অবিশ্রান্ত চুলের মেঘে সে আমায় ঢেকে দেবে। তার হাসিতে বসন্তের মন কাড়া বাঁশি বাজবে। তার আলতা পড়া পায়ের ছাপ খুঁজেছি উষাকালের লাল হওয়া পূব আকাশে। তার পায়ের নুপুরের ছন্দ আমার ঘুমের রাজ্যে দোলা দিয়েছে কতবার। মনে মনে কতবার তাকে ডাকতে চেয়েছি। তার নাম কি হবে? কোনো ফুলের নাম? শিউলি, কেতকী, করবী, মল্লিকা, সূর্যমুখী, চন্দ্রমুখী, হাসনাহানা? নাকি কোনো পাখির নাম হবে? বুলবুল, ময়না, টিয়া, কাকাতুয়া, শালিক, নাকি অন্য কিছু? তার শাড়ি কি সাগরের মতো নীল হবে নাকি আকাশের মতো নীল? ভেবে কোনো কুলকিনারা পেতাম না। যখন বউ এলো, তাকে দেখে সেই কল্পনার রং ফিকে হয়ে গেল। তার টিকটিকির লেজের মতো ছোট চুল, কণ্ঠস্বর সামান্য কোমল হলেও রাগের সময় সে বাড়ি কাঁপিয়ে দেয়। নীল শাড়ি সে আদবেই পরে না, সারাদিন আলতা পরেও সে থাকে না। আর পায়ে নুপুর পরতে সে পছন্দও করে না। আমায় অবাক চোখে তাকিয়ে থাকতে দেখে সে বলল, কী হলো, তুমি কি আমাকে অন্যরকম ভেবেছিলে? আমি তাকে বললাম দিদিমার মুখে শোনা গল্পের কথা। সে হেসে বলল, তুমি এখনো ছেলে মানুষ রয়ে গেলে। আরে, বউ হলো রক্তমাংসের মানুষ, সে কোনো রূপকথার পরি নয়। নমস্কার।